এই 200 লিটারে 200 লিটার পার ডে 8000 টাকা। 8000 টাকা পার ডে ইনকাম হচ্ছে। আর গরু প্রতি কি পরিমাণ টাকা খরচ হতে পারে? সবকিছু মিলিয়ে 50% খরচা। 50% খরচ, তো পার ডে 8000 টাকা, 4000 টাকা খরচা। 4000 টাকা খরচা, 4000 টাকা ইনকাম 10টা গরু থেকে। এই মাসে তো অনেক টাকা আসে তো। হুম। হ্যাঁ, তাহলে তো বোঝা যাচ্ছে যে আসলে সেভাবে যদি একটা ফার্ম তৈরি করা যায়, মোটামুটি 10টা না হলেও 5টা নিয়েও যদি শুরু করা যায়, তাও পার ডে 2000 টাকা ইনকাম আছে। সে তো আছে। মাসে 60,000 টাকা। আপনি যদি ভালো জাতের 5টা গরু তোলেন, ধরেন আপনি 1 লাখ টাকার যদি 5টা গরু তোলেন, আপনি মাস গেলে চোখ বন্ধ করে 60,000 টাকা ইনকাম করতে পারবেন। কোনো এতে কোনো ভুল নেই, অসুবিধা নেই না। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দা ফার্মিং মাস্টার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিক বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটা ডেইরি ফার্ম রয়েছে বা গরুর ফার্ম রয়েছে। তো আজকে আমরা এই গরুর ফার্মের উপরেই আলোচনাটা থাকছে, কারণ কিভাবে একটা নতুন ফার্মার এই ডেইরি ফার্ম শুরু করবে। কারণ বর্তমান সময়ে একটা ডেইরি ফার্ম যদি আজকে শুরু করেন, কাল থেকে কিন্তু একটা ইনকামের প্রসেস থেকে যায়। কিন্তু অনেক ফার্মার রয়েছেন যারা নতুন রয়েছেন, তারা ঠিক কোন জাতের গরু নিয়ে আপনি ফার্মটা শুরু করবেন, কোন জাতের গরুতে বেশি পরিমাণ দুধ হয়, কোন জাতের গরুগুলো স্বাস্থ্যবান ভালো হয়, এবং বর্তমানে বাজারে কেমন আছে গরুর, এবং দুধের কি পরিমাণ দাম হচ্ছে, এবং আসলে কি এই ফার্ম করে কি এখান থেকে কিছু করা যায় কিনা সেই বিষয়টা থাকছে। তো আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত গাইঘাটা থানার জলেশ্বর সর্দারপাড়াতে। এখানে একটা দাদা দীর্ঘদিন যাবত এই কাউ ফার্মের সঙ্গে যুক্ত রয়েছে। তা চলুন আমরা দাদার সঙ্গে পরিচয় হয়ে নিই, এবং দাদার ফার্মে কি কি কালেকশন রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখে নেব। তো প্রিয় খামারি ভাই বোনেরা, তো আমরা দাদাকে পেয়েছি, দাদার সঙ্গে ফার্স্ট পরিচয় করে নেব। অনেকেই কিন্তু দাদাকে চেনেন, কারণ দাদা কিন্তু ইন্টিগ্রেটেড ফার্ম বলতে পারেন। কারণ এই একদিকে কিন্তু ছাগলের প্রজেক্ট রয়েছে, দুম্বার প্রজেক্ট রয়েছে, এবং সাথে কিন্তু গরুর প্রজেক্টও রয়েছে। ছাগল ফার্মের উপর অনেক প্রজেক্টের ভিডিও আপনারা দেখেছেন দাদার। তো আজকে আমরা দাদার যে কালেকশন গুলো রয়েছে গরুর উপর, সেইগুলো আমরা দেখবো। তো দাদার সঙ্গে পরিচয়, দাদা ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনার পরিচয়টা বলবেন। আমার নাম হচ্ছে প্রতাপ, আমার বাড়ি হাবড়া, উত্তর 24 পরগনা, গাইঘাটা, জলেশ্বর। বেসিক্যালি গরুর ফার্মিংটা আমার লাস্ট 4-5 বছর হয়ে গেল, আর ছাগলের ফার্মিংটা 8 বছরের ওপর হয়ে গেল। তো গরুর ফার্মিং যদি কেউ করতে চায়, তো সে বিষয়ে তাকে প্রথমত কিছুটা নলেজ রাখা দরকার। গরু তো সবাই পালতে পারে, কিন্তু কেউ যদি মনে করে আমি একটু বেটার উন্নত জাত, মানে হলস্টাইন, জার্সি, ফিজিয়ান, এইসব বড় বড় জাত যাদের 15-20 লিটার, 25 লিটার, 30 লিটার দুধ হয়, তো সেরকম যদি কেউ পালতে চায়, তাহলে তার উপর একটু নলেজ নেওয়া উচিত। নলেজ নিয়ে করা উচিত, এবং সবসময় একটা সুস্থ সবল গরু কিনতে হবে। যে কোনো আপনারা ফার্ম থেকে যদি কিনতে পারেন তাহলে খুবই ভালো হয়, কারণ হাট বাজারে বিভিন্ন রকম ভাইরাস, ব্যাকটেরিয়া, রোগ, জীবাণু থাকে। তো সেগুলি আসার পর বিভিন্ন রকম সমস্যা হতে পারে। কিন্তু যখন একটা ফার্ম থেকে কিনবেন, ফার্মে আশা করি ভালো গরু রাখে ম্যাক্সিমাম ফার্মে। আমি শুধু আমার ফার্মে বলবো না, অনেক ভালো ভালো ফার্ম আছে, সেখান থেকে দেখে বুঝে আপনারা কিনবেন। তো দাদা, আমি আপনার ফার্মটা দেখবো, আপনার ফার্মে কি কি কোন কোন জাতের কালেকশন গুলো আছে, এবং সেই সব কালেকশনে কি কি পরিমাণ দুধ হচ্ছে, এবং বাচ্চা গুলো দেখবো আমরা। সবাই গরু ফার্মে আসছে, কিন্তু একটা জিনিস প্রবলেমটা হচ্ছে তারা গরুটা ভালো চিনতে পারছে না। তার মনে হচ্ছে যে আমি এইটা নেবো, একটা ভালো জাতের গরু নেবো, কিন্তু সেই জাতের গরুটা পাচ্ছে না। এই ক্ষেত্রে কি করলে যাতে গরুগুলো চিনতে পারে? এক্ষেত্রে মেন বিষয় হচ্ছে গরুটা আপনার চিনতে হবে। যদি মনে করেন আপনি একটা ভালো গরু নেবেন, তা তার দুধটা আপনার সঠিকভাবে দেখতে হবে, ঠিক আছে? একদিনের জায়গায় আপনি 2 দিন, 3 দিন, 4 দিন দেখুন। আমার কাছে যদি কেউ গরু কেনে, আমি সেক্ষেত্রে তাকে একটা ফেসিলিটি দেবো, সে আমার বাড়িতে 3 দিন থাকুক। আমি 3 দিন থাকার মতো তাকে ব্যবস্থা করে দেবো। সে 3 দিন থাকবে, এবং সে যদি নিজে হাতে দুধ দহন করে নিতে চায়, নিজে হাতে দুধ দহন করে নিতে পারে। এর মধ্যে কোনো লুকোচুরি সে পাবে না, ঠিক আছে? ম্যাক্সিমাম জায়গায় কি হয়, কি যারা গরু দেখে অনেকে মুখের কথাই নিয়ে নেয় যে এটা 10 হবে, এটা 15 হবে, বাড়িতে এসে দেখে যে সেই দুধটা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো দুধটা দেখুন, এবং সঠিক একটা বিশ্বস্ত জায়গা থেকে নিন, যেখানে মোটামুটি আপনার গরুটা নিলে আপনি যেখান থেকে ঠকবেন না, গরুটা সুস্থ সবল যেন হয়, তার রোগ বালাই যাতে না থাকে। তো আমরা দাদার ফার্মটা ঘুরে দেখবো। দাদা, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে? এটা হলস্টাইন ফিজিয়ান। হলস্টাইন ফিজিয়ান, তাই না? বাচ্চা দিয়েছে তো না? হ্যাঁ, বাচ্চা আছে সাথে। কতবার? দ্বিতীয় বিয়ান এটা। দ্বিতীয় বিয়ান না? বর্তমানে কি পরিমাণ দুধ হচ্ছে এটা? এটা মোটামুটি 17-18 কিলো। 17-18 কিলো হচ্ছে পার ডে?
দুবার দহন করছেন? দুবার দহন। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে এই যে বাচ্চাটা হয়, বাচ্চার হেলথ কেমন হয়? বাচ্চার হেলথ ভালোই হয়, আপনার পিছনেই দেখেন রয়েছে। আচ্ছা আচ্ছা, এইটা সাদাটা না? হ্যাঁ সাদাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চা কতদিন আগে এই হয়েছে বাচ্চা? মোটামুটি ধরেন 12-13 দিন বাচ্চার বয়স। 12-13 দিন, মোটামুটি ভালোই স্বাস্থ্য আছে। এটা যদি বাজারে এরকম একটা গরু কি রেট পাওয়া যেতে পারে? মোটামুটি ধরে রাখেন 75 থেকে 80 হাজার টাকা। 75 থেকে 80 হাজার টাকা মতো রেট আছে, তাই না? তো কি কি বৈশিষ্ট্য দেখে আমরা বুঝতে পারি যে এইটাই এই জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান বেসিক্যালি এর হাইটটা ভালো হবে, ঠিক আছে। এরা দেখা যাচ্ছে এদের দুধের ক্যাপাসিটিটা খুব ভালো হয়, এবং বেশিরভাগই হলস্টাইন ফ্রিজিয়ান যদি নেন সাদা কালোর মধ্যে হয়। সাদা কালোর মধ্যে। আর বিশেষ কোনো বৈশিষ্ট্য নেই? এই বৈশিষ্ট্য তো অনেকগুলো ধরনের গরু, বেশিরভাগই এদের শিং হয় না। হলস্টাইন ফ্রিজিয়ানে বেশিরভাগই শিং হয় না। হ্যাঁ, কয়েকটা বৈশিষ্ট্য কিছু শিং কি, হ্যাঁ কয়েকটা বৈশিষ্ট্য থেকে মেইনলি চিনতে পারবে। আচ্ছা আচ্ছা। আর বর্তমানে আর আমরা আরো গরু দেখবো, সাথে আরো কথা বলবো যে বর্তমানে কি কি খাওয়াচ্ছেন আপনি? আমার বর্তমানে খাওয়ানোর মধ্যে মুগচুনি, গমভুসি, ঠিক আছে, তারপর ম্যাশ, বিভিন্ন রকম খাবার আছে। হ্যাঁ, খড়টারও আছে। আপনার সামনে পাশে যে গরুটা রয়েছে এটা কি জাতের গরু? এটা হচ্ছে আপনার, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এইটার আমি দেখতে পাচ্ছি যে ওলানটা একটু ছোট আছে, কিন্তু এটা এত বড় ওলান। দুধ কত করে? এটা দুধ হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি। 25 লিটার? হ্যাঁ। কবার দিচ্ছে দিনে? দিনে দুবারই দেওয়ানো হয়। দুবার দেওয়া। সকালে কত লিটার দিচ্ছে? সকালে মোটামুটি ধরে রাখুন একবারে 10-12 কিলো। 10-12 কিলো না? আর বিকেলে আজকে কি দোয়ানো হয়ে গেছে? হ্যাঁ, দোয়ানো হয়ে গেছে সকালে। আচ্ছা আচ্ছা, এটা তো মনে হচ্ছে আরো বেশি দুধ হবে মনে হচ্ছে। হ্যাঁ, আরো বেশি দুধ হবে। আচ্ছা, এইরকম একটা গরু যদি বর্তমানে বাজারে কি রেট আছে? এর মোটামুটি ধরেন 90,000 থেকে 1 লাখ। 90,000 থেকে 1 লাখ, মানে যে গরুটার দুধ বেশি হবে তার দামটাও বেশি হবে। হ্যাঁ অবশ্যই, কারণ এই গরুটা একটু বড় আছে। আপনি একটু দাম বলেন 70-75 হাজার, এরকম একটা গরু পাওয়া যেতে পারে বাজারে। কিন্তু এই গরুটা ছোট হলেও দুধটা বেশি আছে, যার কারণে দামটা দুধেরই দাম। আচ্ছা আচ্ছা, গরুতে দুধেরই তো মেন দাম। আর আপনার ফার্মটা বেসিক্যালি কি ডেয়ারির উপরে, দুধের উপরে? আমার ইন্টিগ্রেটেড ফার্ম। হ্যাঁ, আমার মেইনলি ডেয়ারির উপরই। ডেয়ারির উপর? হ্যাঁ, ডেয়ারির উপরেই। এবার দেখা যাচ্ছে কি আমি এখান থেকে ম্যাক্সিমাম গরু আমার আসে, বাইরে থেকেও আসে, লোকাল থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকেও আসে। এই আসার পর সেটা দেখা গেল গাভীন অবস্থায় আসলো, কি 1-2 দিনের বাচ্চা সমেত আসলো, আমি সেটাকে দিন 10-15 রেডি করি। রেডি করে এর যা যা বাচ্চা দেওয়ার পর যা যা ফর্মালিটিস গুলো থাকে সেগুলি পূরণ করে আমি আবার দেখা গেল এটা যদি বিক্রি হলো, নাহলে আমার এখানে দুধের থেকে যায়। আচ্ছা স্যার, তারা তো ট্রেডিংটা করছেন আপনি? হ্যাঁ, আমি বিক্রিও করছি, আবার দেখা গেল আমার এখানে দুধও চলছে, দুটোই চলছে। দুধেরও হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে একটা ফার্মার যদি নিজের ফার্মে বকন বাছুরকে গাভী করে নেয়, এতে কি লাভবানটা বেশি হবে নাকি রেডি মাল কেনাটাই বেশি লাভবান হবে? এখানে দুটো জিনিস আছে। একটা হচ্ছে যদি বকন বাছুরকে গাভী করে নেয় সেক্ষেত্রে একটা লম্বা সময় এবং তার টাকা অনেকটা সাশ্রয় হবে। আর যদি এরকম একটা গরু কিনতে হয় মিনিমাম 60 থেকে 70,000 80,000 টাকা খরচা। ঠিক আছে, এবার সে যদি একটা বকনা বাছুর করে 15-20 হাজার টাকা একটা ভালো বকনা বাছুর পেয়ে যাবে, তার পিছনে আরো 15,000 টাকা খরচা করলে দেখা যাচ্ছে সে গাভীটাকে রেডি করে নিতে পারবে। কিন্তু একটা গাভী কিনতে গেলে 70-80 হাজার টাকা খরচা হবে। আচ্ছা আচ্ছা, তা আপনার ফার্মে কি এরকম বকনা বাছুর আছে? এরকম বকনা বাছুর অ্যাকচুয়ালি আমাদের যা বাছুর থাকে সব তো মানে মায়ের সাথে থাকে, ঠিক আছে। এছাড়াও যদি কেউ আলাদা কিনতে হয় সেটা আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো। যে রেটটা বললেন যে এইরকম বাজার থেকে পাওয়া যেতে পারে এইরকম রেটে, কিন্তু ওটা কি বাচ্চা সহ? বাচ্চা সহ, এগুলি সবই বাচ্চা সহ। বাচ্চা সহ, হ্যাঁ। গাবিন নিলে গাবিনও আছে, পরেরটা দেখুন পরেরটা গাবিন আছে। পরেরটা গাবিন আছে এটা। আচ্ছা, এটা কি জাতের? একই জাতের নাকি? এটা হচ্ছে আপনার, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা গাবিন আছে কয় মাসে? এটা মোটামুটি এখনো 15-20 দিন 1 মাসের মতো লাগবে বাচ্চা দিতে। এই পেটের নিচটা ভাঁজ হয়ে আছে দেখেন, মনে হচ্ছে বাচ্চা পেটের মধ্যে। হ্যাঁ, এরা 15-20 দিন 1 মাসের মধ্যে বাচ্চা দেবে। যে ব্রিডটা কিভাবে কালেকশন করেন আপনারা? ব্রিডটা এটা এআই হয়, আর্টিফিশিয়াল ইনসিমিনেশন হয়। হ্যাঁ হ্যাঁ, তার মাধ্যমেই মানে বাচ্চাটা হয়। আচ্ছা আচ্ছা। আর তারপরে নেক্সট আরেকটা রয়েছে স্যার। এটাও তো ওলান, এটা হচ্ছে একটা ফিজিয়ান জাতের গরু। এটা ফিজিয়ান না? এটা ফিজিয়ান জাত। হ্যাঁ, নেরামুন্ডি ফিজিয়ান। এটারও প্রায় 17-18 কিলো দুধ। এটাও প্রায় বডিতে বড় হয় এবং কালো হয়, ঠিক আছে। আচ্ছা, কিন্তু দাদা এখানে একটা ইনফরমেশন আমি দেখতে পাচ্ছি যে গরুগুলোর স্বাস্থ্য অতটা ভালো না। এটা দুধের গরুর স্বাস্থ্য এমনিই ভাঙা হয়। যে একটা গরু যখন 15, 16, 18, 20, 25 লিটার দুধ দেবে, তো দুধ মানে কি তার শরীর থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে,
ঠিক আছে। তো যখন একটা গরু এত হাই মিল্কিং ক্যাপাসিটি থাকে, তার চেহারাটা এমনি একটু মানে ভাঙাই হয়। আচ্ছা, এটা অরিজিনাল মানে যে হাই মিল্কিং গরু তার এটা বৈশিষ্ট্য। তো আমি এটা দর্শক যারা নতুন রয়েছে অনেকে বলতে পারে যে দাদার ফার্মের গরুগুলো হেলদি না। অ্যাকচুয়ালি হেলদি কোনগুলো হয়, যেগুলো কাটিং পারপস উৎপাদন হয় সেগুলোই কিন্তু হেলদি হয়, আর যেগুলো দুধের ক্ষেত্রে হয় সেগুলো কিন্তু এতটা হেলথ হয় না। এটা আমি যারা নতুন রয়েছেন তাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। তারপর নেক্সট আমরা দেখবো দাদা কি কালেকশন আছে, আমরা একটু দেখবো। আচ্ছা, এটা এদিক থেকে দেখাই তাহলে ভালো হবে। এটাও রয়েছে একটা ফিজিয়ান জাতে, এটাও মোটামুটি 18-20 কিলো দুধের। বাটগুলো তো অনেক বড়। এগুলো কি গাভীর না বাচ্চা আছে এটা? না, এগুলো সবই বাচ্চা সমেত, সবই 5-7 দিন 10 দিন 15 দিন বাচ্চা সমেত রয়েছে। ও আচ্ছা আচ্ছা। এটা কত লিটার দুধ দিচ্ছে বলেন? 18-20 লিটার। আচ্ছা, এটা কিভাবে বৈশিষ্ট্যগুলো চেনা যায়? এই ফিজিয়ান জাতে, এটা আর এটা একই না। এরকম একটা গরুর কি রেট হতে পারে বাজারে? মোটামুটি ধরে এখন 75 থেকে 80,000। 75 থেকে 80,000। আচ্ছা, যেহেতু দাদা আমি এখানে একটা পার্সোনালি কথা বলবো, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আপনি বললেন যে আপনি এখান থেকে গরুগুলো সেল করে দেন, যদি কোনো কাস্টমার বা কোনো ফার্মার কেউ যদি নিতে ইন্টারেস্টেড হয় সেক্ষেত্রে আমি সেল করে দিই, যোগাযোগ করলে নিতে পারে। প্রসেসটা হচ্ছে সে আসবে, দেখবে, সে যদি একদিনের জায়গায় 2 দিন 3 দিন দেখতে চায়, আমি তাকে থাকার জায়গা দেবো, খাওয়াটা তার নিজেকে অ্যারেঞ্জ করতে হবে। সে আমার বাড়িতে থেকে 1 দিন 2 দিন দুধ দেখে নেবে, দেখে তারপর আমি এখান থেকে, সে যদি গাড়ি নিয়ে আসে তো ভালো, নাহলে আমি এখান থেকে গাড়ি করে দেবো। সেই গাড়ি খরচাটা সে বহন করবে? হ্যাঁ, গাড়ির খরচা তার দিতে হবে। আচ্ছা, আর আমি এখান থেকে বিল চালান যা আছে আমি সেটা ডিটেইলস দিয়ে দেবো আমার ফার্মে। আচ্ছা, আর কি শুধু যে আপনি যে খাবারগুলোর কথা বললেন, তার সাথে কি নেপিয়ার জাতীয় কোনো খাবার খাওয়াচ্ছেন ঘাসে? হ্যাঁ, আমার নেপিয়ার ঘাস চাষ আছে, আমি নেপিয়ার ঘাসও খাওয়াচ্ছি। কারোর যদি না থাকে অসুবিধা কোনো কিছু নেই, সে বিচেলি খাওয়াবে। আচ্ছা, যে 10টা গরুর জন্য কতটুকু নেপিয়ার ঘাস প্রয়োজন হতে পারে? 10টা গরুর জন্য দেখা যাচ্ছে 1 বিঘা মিনিমাম। 1 বিঘা। আচ্ছা, বড় জাতের গরুর জন্য না? আর কারণ যেহেতু গরুর দুধটা বৃদ্ধি করার জন্য কি কি খাওয়ানো যেতে পারে? গরুর দুধটা বৃদ্ধি করার জন্য আপনার দেখা যাচ্ছে মুগ চুনি, ছোলার চুনি, ঠিক আছে, তারপরে হচ্ছে আমুল ম্যাশ, আমি বিভিন্ন রকম ম্যাশ আছে, আমি যেটা খাওয়াই আমি সেটা বলছি। এছাড়াও গম ভুসি, এই 4-5 রকম উপাদান খাওয়াই। এগুলো খাওয়ালে? হ্যাঁ, এগুলি খাওয়ালে গরুর দুধ ভালো বাড়ে। আর কোনো মেডিসিন? মেডিসিনের মধ্যে ডেইলি, যেহেতু এরা হাই মিল্কিং, এদের ডেইলি ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলস, মিক্সচার পাউডার এগুলি দিতে হয়। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখবো, তারপর মাঝে মধ্যে আবার কথা বলবো। এটারও বাচ্চা দিয়েছে না? এটা সেকেন্ড কতবার বাচ্চা দিয়েছে? এটা দ্বিতীয়বার। এটাও দ্বিতীয়বার না? এটা তো বড় গরু দেখতে পাচ্ছি। এটা শাইওয়ালের মধ্যে, শাইওয়াল মুন্ডি বলে এটা। শাইওয়াল মুন্ডি, ওই শিং নেই না? না না। আচ্ছা, কি কি বৈশিষ্ট্য আছে এছাড়া? এটার বৈশিষ্ট্য বলতে এইটা মোটামুটি এখন 15-16 কিলোর উপর দুধ রেডি আছে। এটার দাম পড়বে আপনার 70,000 টাকা, সাথে মেয়ে বাচ্চা রয়েছে। 15-20 দিনের মেয়ে বাচ্চার সাথে। দাদা এখানে একটা কথা বলবেন যে প্রথমবার বাচ্চা দেওয়ার পরে তখন দুধটা বেশি হয় না? যতবার বাচ্চা দেবে যত বাচ্চা দেবে, দ্বিতীয় তৃতীয় বিয়ানে দুধটা বেশি হয়, প্রথম বিয়ানে দুধ তত বেশি হয় না। তো প্রিয় দর্শক, আমি যে ধরনের প্রশ্ন করছি, অনেকে ভাবতে পারেন যে এই ধরনের প্রশ্ন অনেকেই জানে, কিন্তু যারা নতুন ভাবে ফার্ম শুরু করবে তারা কিন্তু অনেকেই এই ধরনের প্রশ্ন, ছোট ছোট প্রশ্নের উত্তর জানে না। যার জন্য আমি চাচ্ছি যে যারা নতুন ভাবে ফার্ম শুরু করবে, ডেইরি ফার্মটা শুরু করবে বা গরু পালন শুরু করবে, যাতে সম্পূর্ণ তথ্যটা জানতে পারে, তার জন্য আমি এই একদম নিম্নমানের প্রশ্ন বলতে পারেন বা একদম কোর প্রশ্ন বলতে পারেন, সেগুলো করছি। দাদা অবশ্যই অ্যান্সার দিচ্ছে। তারপর দাদা নেক্সট কালেকশনটা আমরা দেখবো। নেক্সট আরো বিভিন্ন রকম আছে আমার কাছে। দেখেন, এটা জার্সি রয়েছে, এটা জার্সি রয়েছে, এটা গির রয়েছে। আমার কাছে সব রকমই কালেকশন লোকেরা পাবে, একা পাবি না। ওদিকে দেখে কিছু ছোট ছোট আছে না? হ্যাঁ, আচ্ছা, দেখেন এটা, এরপর এটা হচ্ছে মিনি জার্সি রয়েছে, এটা হচ্ছে মুন্ডির মধ্যে রয়েছে, এটাও জার্সি রয়েছে। যে আপনি যে দুধ হয় একটা ফার্মে, কিন্তু প্রচুর পরিমাণ দুধ হয়। 10টা যদি আপনার থাকে, গ্রহণ করার যোগ্য মতন যদি গরু থাকে, তাহলে কিন্তু মোটামুটি 200 লিটার দুধ হয় পার ডে, তাই না? 20 লিটার করে যদি ধরি, সেগুলো বিক্রিটা কোথায় যায়? আমাদের এখানে লোকাল যে ডেয়ারি আছে তারা নিয়ে যায়। মেট্রো ডেয়ারি আছে, আমুল আছে, মাদার ডেয়ারি আছে, এরা সব নিয়ে যায়। আচ্ছা, কি পরিমাণ টাকা পার লিটার কত করে? 40 টাকা লিটার। 40 টাকা লিটার। তাহলে 200 লিটারে কত টাকা ইনকাম হচ্ছে? পার ডে 8,000 টাকা। 8,000 টাকা পার ডে ইনকাম হচ্ছে। আর গরু প্রতি কি পরিমাণ টাকা খরচ হতে পারে? সবকিছু মিলিয়ে 50% খরচা। 50% খরচা, তো পার ডে 8,000 টাকা, 4,000 টাকা খরচা।
4,000 টাকা খরচা, 4,000 টাকা ইনকাম 10টা গরু থেকে, এই মাসে তো অনেক টাকা আসে তো। হুম। হ্যাঁ, তাহলে তো বোঝা যাচ্ছে যে আসলে সেভাবে যদি একটা ফার্ম তৈরি করা যায়, মোটামুটি 10টা না হলেও 5টা নিয়েও যদি শুরু করা যায়, তাও পার ডে 2,000 টাকা ইনকাম আছে। সে তো আছে, মাসে 60,000 টাকা। আপনি যদি ভালো জাতের 5টা গরু তোলেন, ধরেন আপনি 1 লাখ টাকার যদি 5টা গরু তোলেন, আপনি মাস গেলে চোখ বন্ধ করে 60,000 টাকা ইনকাম করতে পারবেন, কোনো এতে কোনো ভুল নেই, অসুবিধা নেই না। আচ্ছা, আর এই যে গরুর রোগ ব্যাধিটা কেমন? গরুর রোগ ব্যাধি বলতে সেরকম কোনো না, বছরে একটি মাত্র ভ্যাকসিন, এফএমডি ভ্যাকসিন করতে হয়। এছাড়া আপনি ভালো করে ভিটামিন, মিনারেল মিক্সচার, ক্যালসিয়াম এগুলি যদি প্রতিনিয়ত প্রত্যেকদিন রাখেন, গরুর কোনো অসুবিধা নেই। তো দাদা, যদি কেউ ফার্মটা শুরু করতে চায় এই গরুর উপর, আর মেন করে ডেইরি ফার্ম যদি কেউ শুরু করতে চায়, তাহলে প্রসেসটা কি? সে কোন জাতের গরু নিয়ে ডেইরি ফার্মটা শুরু করতে পারবে যাতে সে লাভবান হতে পারে? এর জন্য কি কি খাবার ব্যবস্থা করে রাখতে হবে, মেডিসিন, ওষুধ, মানে শর্টকাটে একটু প্রসেসটা বলবেন, এবং বাচ্চা গরুগুলো কোথায় পাবে, এবং যদি আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় কিভাবে যোগাযোগ করবে, তার প্রসেসটা কি, একটু যে তথ্যটা আপনি সংক্ষেপে একটু বলবেন। যদি কেউ গরু পালন করতে চায়, তো আমি বলবো মিনিমাম নিচে 15 কিলো, ওপরে 20 কিলো, 22 কিলো, 25 কিলো এরকম গরু পালন করলেই ভালো হবে। কারণ দেখা যাচ্ছে 10টা গরুর থেকে 5টা ভালো গরু পালন করা বেটার। এতে কি হবে, গরুর 10টা গরু পালন করতে খরচা, সেটার থেকে অনেকটা খরচা কমে যাবে, পরিশ্রমও অনেকটা কমে যাবে। এছাড়া গরু পালন করলে আমি বলবো জার্সি, হলস্টাইন, ফ্রিজিয়ান, গির এইসব ভালো উন্নত জাতের যদি আপনি পালন করতে পারেন তাহলে ভালো হবে। আমার এখানে আসতে হলে আমার অ্যাড্রেস হচ্ছে হাবড়া, উত্তর 24 পরগনা, জলেশ্বর গাইঘাটা। ঠিক আছে, জলেশ্বর মন্দিরের সামনে এসে জিজ্ঞেস করবে যে সর্দারপাড়া খাটালে যাবো, যে কোনো কেউ দেখিয়ে দেবে মন্দিরের সামনে। মোটামুটি 5টা গরু, ভালো জাতের গরু নিয়ে যে গরুগুলো দুধ দিচ্ছে, কি ঘর তৈরি দিয়ে, খাবার টাবার দিয়ে, মোটামুটি একটা বাজেট নিয়ে 5টা গরু কিনতে গেলে ভালো জাতের যদি 20 লিটারের গরু কিনতে হয়, 4 লাখ টাকা খরচা হবে। 4 লাখ টাকা? হ্যাঁ, 5টা গরু কিনতে 4 লাখ টাকা খরচা হবে। হ্যাঁ, এবং ঘর, ঘর 5টা গরুর ঘর করতে ধরেন আরো 30,000 টাকা। 30,000 টাকা। আর মোটামুটি আপনার এখানে টোটাল কতগুলো গরু আছে? আমার এখানে আপাতত এখন আছে 16-17টা। আমার 20টা গরু সবসময়ের জন্য থাকে ম্যাক্সিমাম সময়। হ্যাঁ, তাহলে ঘর ক্যাপাসিটি কি করেছে? আমার 20টা ঘরের ক্যাপাসিটি রয়েছে। 20টা ঘরে কতটুকু ঘরের এটা? আমার ঘরের লম্বা হচ্ছে 60 ফুট, চওড়া হচ্ছে ধরে রাখেন মোটামুটি 13 ফুট। 13 ফুট। মোটামুটি ঘর তৈরি করতে 10টা গরু থাকার জন্য যে ক্যাপাসিটির ঘর দরকার, কি পরিমাণ টাকা খরচ হতে পারে? 10টা গরুর ঘর করতে ধরে রাখেন অন অ্যান এভারেজ 70,000 থেকে 80,000 টাকা খরচ হবে। তাহলে ওদিকে 4 লাখ আর এদিকে মোটামুটি 70,000, 4,70,000 টাকা। 4 লাখ টাকায় তো আপনি 5টা গরুর ঘর তৈরি করতে পারছেন। মানে হ্যাঁ, 4 লাখ টাকা আমি 10টা ক্যাপাসিটি রাখবো। 10টা ক্যাপাসিটি তৈরি করতে গেলে 70-80,000 টাকা খরচা হবে। আচ্ছা, আর খাবার কি কি করে রাখতে হবে, মানে স্টোর করে রাখতে হবে? খাবার আপনি গম ভুসি, ছোলার চুনি, মুগ চুনি, ম্যাশ, ব্যাস এগুলি, ভুট্টা। হ্যাঁ, আর যদি খড়, খড় বিচুলি, হ্যাঁ, নেপিয়ার ঘাস খাওয়াতে পারলে তো অনেকটাই খরচা কমে যাবে। হ্যাঁ, কেউ যদি মনে করে নেপিয়ার ঘাস নেবে, নেপিয়ার ঘাসের কাটিং আমার কাছে আছে, আমি দিয়ে দেবো। এতে অনেকটা গরুর দুধও বাড়ে, এতে ভিটামিনও ভালো পাবে। আর যারা ফার্ম শুরু করবে, হয়তো আপনার কাছ থেকে গরু নিয়ে শুরু করবে, তাদের দেখাশোনাটা কি করবে? তাদের যে কোনো রকম সুবিধা অসুবিধা তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবে, বা আমি তাদের সাহায্য করবো যেরকম যা লাগে। তো প্রিয় দর্শক, আমরা দাদার ফার্মটা ঘুরে দেখলাম, দাদার কাছে অনেকগুলো ইনফরমেশন জানলাম, এবং কোন জাতের গরু, সেই জাতের গরু থেকে কত লিটার দুধ পাওয়া যেতে পারে এগুলোও জানলাম, কত টাকা খরচা হতে পারে 10টা গরু নিয়ে ফার্ম শুরু করতে গেলে এগুলো জানলাম, ঘর তৈরি, খাবার, A to Z তথ্য জেনে গেলাম। তো গরু ফার্মের উপর নানান ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর দাদার ফার্মের আপডেট মাঝে মধ্যে জানতে পারবেন। আর দাদার ফোন নাম্বারটা তো ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছে, আপনারা যদি যোগাযোগ করতে চান দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, নো প্রবলেম। তা চলুন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।